আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দি ফেথ টিভি বাংলার পক্ষ থেকে। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে সাইকেল, সে কমান্ডো মোটরসাইকেলের রিভিউ দেবো এবং আমাদের স্বপন ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো সেই কমান্ডো বাইক। এই কমান্ডো বাইক সম্পর্কে আমাদের এই শোরুমের ডিলার আমাদের স্বপন ভাই আমাদেরকে ইন ডিটেলস সব কিছু জানাবেন। এর স্পেসিফিকেশন হলো আমাদের স্বপন ভাই। আর ভাইয়ের এখানে ভাইয়ের যে ডিলার অফিসে যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যে ম্যানেজার রয়েছে, মার্কেটিং ম্যানেজার, সে মার্কেটিং ম্যানেজার আছে। তো প্রিয় দর্শক, আমরা এখন স্বপন ভাইয়ের কাছে জানবো এটার স্পেসিফিকেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের রেডিমেড কমান্ডার, এটা আসলে একটা ইউজ বাইক, আমেরিকান। তো বাইকের অ্যাকচুয়ালি ফিচার বিষয়ে বলতে গেলে অনেক কিছু, যেমন এখন ম্যাটেরিয়ালসটাই উঠে গেছে, সবসময় প্লাস্টিকটা ইউজ হয়। তো আমাদের রেডিমেড কমান্ডারতে একটা জিনিস সবসময় যেটা প্রাধান্য দিচ্ছে আমাদের কোম্পানি, যেমন মার্কারটা এবং হেডলাইট সহকার, ট্রাঙ্কি এবং যা আছে ম্যাটেরিয়ালস ইউজ করছে। এটা হলো ম্যাটেরিয়ালস এবং স্পোক চাকা, যেটা আগে ছিল অনেক সময় ভালো ভালো গাড়িতে পাওয়া যেত। তো স্পোক চাকা যেটা দিচ্ছে, এটা এসএস ম্যাটেরিয়ালসের তৈরি। এটা আপনার অ্যালোরিংয়ের থেকেও ব্রেক কন্ডিশনটা আরও ভালো। আর বিশেষ করে আমাদের হ্যালোজিংয়ের যে এসআইডি লাইট করেছে আমাদের রেডিকেট কমান্ডোতে, লাইটের পাওয়ারটা অনেক ভালো, যেটা হলো আলো অনেক বেশি দেয়। আর আমাদের রেডিকেট কমান্ডোটা অ্যাকচুয়ালি হলো 163 সিসি বাইক। আমার রানার্স কোম্পানি এটা ইম্পোর্ট করছে। এখান থেকে এয়ার কুলার আছে, আপনি এটা আসলে দেখতে পারবেন। ইঞ্জিনকে কুল রাখার জন্য এয়ার কুলার করেছে। এখানে রেগুলেটর সিস্টেমের আছে, অয়েল কুলার সিস্টেম না, অয়েল সিস্টেম, রেগুলেটর অয়েল সিস্টেম। আপনার এখানে আগে 6 গিয়ারের গাড়ি। এখানে আপনার ব্রেকটার বলতে কি গিয়ার লেভারটা করছে একদম আনকমন, যেটা আপনারা স্বাচ্ছন্দ্যভাবে গিয়ারটা ইউজ করতে পারবেন, যেটা আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর সবথেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা হলো আমাদের কমান্ডোর যে বাইকের যে কালার, সেটা অন্য বাইকে কখনো হয় না, অন্য বাইকে হয় না। যেমন আমাদের আমেরিকানের যে আমাদের সোলজার, অর্থাৎ সোলজার টাইপের যে কালারটা কোনো বাইকে এভাবে কালার দেয় না। আপনারা কালারটা ভালো করে দেখেন, কোনো সাধারণ বাইকে পাবেন না এই কালারটা। সোলজারের যে ভিভোর যে কালারগুলো, আমাদের দুইটা ব্যাগ হুক টাইপের আছে, আমি আরও ক্লিয়ারলি দেখাতে পারতেছি না। ব্যাগ হুক আছে, সিট সেফটি আছে, যেমন বাইক স্পিড হওয়ার পরে যদি কোনো পড়ে যাবে না, কারণ ওটাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আমাদের ড্রাম ব্রেক করেছে। ড্রাম ব্রেকে কিন্তু কস্ট খুব কম খরচ হয় এবং ব্রেকের পেছনে ড্রাম ব্রেক, হ্যাঁ ড্রাম ব্রেক করেছে পেছনে। ড্রাম ব্রেকটা আমি দেখাচ্ছি। এই তো আপনারা ড্রাম ব্রেক দেখতে পাচ্ছেন, ড্রাম ব্রেক। তো ভাই, এটার মাইলেজ কত একটু বলবেন? মাইলেজ অ্যাকচুয়ালি গাড়ি 163 সিসি বাইক, তো এখানে আপনার আমাদের জ্যানজট রোড বাংলাদেশে অনেকে জানে না হয়তো বা, সেখানে আপনি 45 পাবেন ইজিলি, আর লংয়ে গেলে 50 পাবেন। এখানে তো চার্জিং পোর্ট আছে, হ্যাঁ চার্জিং ইনপোর্ট আছে এখানে। এখানে আপনি ইউএসবি পোর্ট থেকে আপনি চার্জ ইউজ করতে পারবেন, ক্যামেরাতে বলেন, তারপরে মোবাইল বলেন, সব কিছুই। আর আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে ট্যাঙ্কির ভিতরে আমাদের মাইলেজের যে ওঠার যে বিষয়টা, এটা করা হয়েছে। এখানে ঘড়ির টাইমিং করা রয়েছে, ইন্ডিকেটর সিগন্যাল করা রয়েছে, হ্যাঁ এখানে গিয়ার ইমিউলেশন করা রয়েছে। আর আমাদের ফয়েল যে ট্যাঙ্কিটা, এটা সাইড থেকে করা হয়েছে, আপনাকে দেখাচ্ছি, অনেক এটা আনকমন টাইপের। আর সাইলেন্সারের সেফটি পোর্ট করা আছে অনেক সুন্দর করে। এই হলো আমাদের গাড়িটা অনেক নাইস আর লাক্সারি টাইপের। তো লাক্সারি টাইপটা কেমন, সারাদিন যদি আপনি বাইকটা চালান, আপনার বাইকে কোনো আনিজি লাগবে না, আপনি লাক্সারি টাইপের মতো বসাতে পারবেন এবং অনেক লুক অনেক সুন্দর। এই হলো আমাদের রেডিকেট কমান্ডার এই রিভিউ। তো আমি স্বাগতম জানাচ্ছি আল্লাহর পক্ষ থেকে। আমাদের রেডিকেট কমান্ডারটা দেখেন, তার লাইফের ফিচারগুলো ভাবেন, এবং এরকম একটা লাক্সারি টাইপের গাড়ি রানার যে মূল্য দিচ্ছে, এরকম যদি একটা লাক্সারি টাইপের যে কোনো গাড়ি হোক না কেন, 4 লাখ 4.5 লাখ টাকা দাম হতে পারে।
তো আমাদের কোম্পানি 2,60,000 টাকা আমাদের প্রাইস। তো আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে 20,000 টাকা, 2,40,000 টাকা আমরা বিক্রি করতেছি। হ্যান্ড ক্যাশ টাকাতে এটা অর্ডার করা যাবে, আর যদি কিস্তিতে নেন 2,40,000 টাকা আমরা 3 মাসের ডাউন পেমেন্টে আলাদার পক্ষ থেকে কিস্তির জন্য ব্যবস্থা করেছি। আপনারা সুন্দরভাবে আসবেন এবং আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের কোম্পানি তথা আল্লাহর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা গাড়িটার রিভিউ শুনলেন আমাদের শোভন ভাইয়ের কাছ থেকে। তো প্রিয় দর্শক, আপনারা কমনলি এই আল্লাহদের মোটরসে আসলে অবশ্যই গাড়ির সাথে আপনারা কমন কিছু জিনিস পাবেন, যেমন আপনারা একটা হেলমেট সাথে পাবেন, সাথে একটা চাবি রিং পাবেন। আর যদি আপনারা দিফেজ টিভি বাংলার কথা পরিচয় দেন তবে আরও কিছু সুযোগ সুবিধা আপনারা ইনশাল্লাহ পাবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের আজকের এই রিভিউটি দেখার জন্য। আপনারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশনটি অন রাখবেন যেন আপনারা পরবর্তী রিভিউ খুব সহজেই পেতে পারেন।